হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। প্রমিত দা, অভিষেক তারাও খুব ভালো আছে। তো এই ভিডিওতে প্রমিত দা, অভিষেক দুজনেই নেই, শুধু আমি আছি, আমি একটা দাদা আছি, ঠিক আছে। এই ভিডিওটা একটু মোটো ব্লগ টাইপের হচ্ছে। তো ফার্স্ট টাইম সুপার বাইকে চালালাম, বসলাম সুপার বাইকে, এক্সপিরিয়েন্স খুব দারুণ হলো। ভিডিওতে পুরো বাইক নিয়ে সব কিছু ডিটেলস আছে, বাইকে কেমন সব কিছুই আর কি, ঘোরা টোরা সব কিছু নিয়ে বাইকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, আর যারা যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা প্রথমে পেতে পারো। তো চলো ভিডিওতে যাওয়া যাক। ভিডিও বানাচ্ছি, তো এই আমার দাদা আছে, আমার দাদার সঙ্গে ভিডিও বানাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ তোমরা। বাড়ি যাচ্ছি, তো একদম অবস্থা পুরো হয়ে গেছে চড়বস্তা যাকে বলে। कौन है ये लोग? कहाँ से এই বাইকে গেছিলাম, বুঝলে, কলেজে গিয়ে তো পুরো আবাল ব্যাপার। আমরা এই বাড়ি যাচ্ছি, বাড়ি পৌঁছে যাবো সামনেই। ভিডিও ব্লগটা অনেক আগে থেকে শুরু করা দরকার ছিল, বাট এখনই শুরু করছি কারণ মনে পড়লো ব্লগ বানাতে হবে। কোনো কন্টেন্ট ছিল না, তাই শুরু করলাম ব্লগটাই। মাঝে রাস্তায় ব্লগ শুরু করলাম। তো দেখতে থাকো, যেতে যাচ্ছি, বাড়ি যাবো, ভিডিও দেখতে থাকো। तीतर के पीछे दो तीतर, लेकिन सबसे शाना वाला जो जाके है मन के भीतर। এটা হচ্ছে R15 ভিডি নিউ মডেল। मेरे पीछे গাড়িটা এমনিতেই, গাড়ির লুক পুরো দারুণ। ছবি তুলেছি, তোমাদেরকে শেষে দেখাবো ছবিগুলো কেমন হয়েছে। ছবি দেখাবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, লাইক, কমেন্ট, আর ভিডিওটা ভালো থাকলে একটা শেয়ার মেরে দিও, বুঝতে পারলে? তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটা, বেশি স্পিডে যাওয়া যাবে না বাইক না কেন। গাড়িতে এক্সপিরিয়েন্স দারুণ আছে। বসার সিট আর যে চালাচ্ছে ওর সিটে কী পার্থক্য আছে। আর গাড়িতে মানে সৌমেন দা যে বাইক চালাচ্ছে, ও কিছুদিনের মধ্যে একটা গোপ্রো নেবে আর ওরও একটা চ্যানেল বানাবে। তো আমি বলে দেবো ওর চ্যানেল কী নাম। তো তোমরা যাবে, সাবস্ক্রাইব করে আসবে, বুঝতে পারলে? ভালো ভালো ভিডিও পাবে, আর গাড়ির সব কিছু নতুন নতুন মডেল যা কিছু হবে সবাই নোটিফিকেশান তোমরা আগে পাবে। তো তাড়াতাড়ি যাও, আর চলো ভিডিওটা এনজয় করো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? চলো ভিডিওতে। যাই বলো না কেন, ব্যাপারটাই আলাদা। আমরা ভিজে ভিজে যাবার লোক।
অনেকদিন ধরে রিচ ডাউন চলছে, তোমরা একটু ফেসবুকে যারা দেখবে একটু কমেন্ট করে দিও। রিচ পুরো ডাউন চলছে, কারোর কাছে নোটিফিকেশান যাচ্ছে না, তো কেউ আমার ভিডিও দেখতে পাচ্ছে না। আর আমি এমনিতেই শর্ট ভিডিও বানাচ্ছি না, কিছুদিন হলো বানাবো। শর্ট ভিডিও আমার আসবে, তোমরা ভালোভাবে আমার শর্ট ভিডিও দেখতে পাবে। তো কোনো ব্যাপার না, আমার শর্ট ভিডিও আসবে, রিলস ভিডিও আসবে, তো তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আর তো তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো কি বলবো আর, তোমাদের সাপোর্টেই তো আজ আমি এত দূর এগিয়েছি। আর আজ আমার এত দূর সাবস্ক্রাইবার বেশি হয়নি, কমই আছে, বাট যেইটুকু ফ্যামিলি আমার ওইটুকুতেই আমি সন্তুষ্ট। আমি করতে করতে আমি জানি আমার হবে, বাট করতে থাকবো ভাই। ছোটো ইউটিউবার, তোমরা সাপোর্ট করলে আমি একদিন ওইরকম জায়গাতে পৌঁছতে পারবো, এরকম জায়গাতে। ঠিক আছে, তোমরা সাপোর্ট করতে থাকো, আমি তোমাদের জন্য আছি, তোমরা আমার জন্য আছো। ঠিক আছে, চলো আর ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো পুরো। বাড়ি পৌঁছে গেছি, একটুখানি ভিডিও আছে, তোমরা দেখতে থাকো। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো বাড়ি যাওয়া যাক। বলতে বেরিয়েছি 11টা থেকে, আর বাজে 5:30। কলেজে ফর্ম ফিল আপ চলছিলো, অনেকজনের সঙ্গে দেখা হলো, আড্ডা হলো, কথা হলো, তো সব কিছু হয়ে শেষে বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বলিটাকে একদম অন করে রাখবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা প্রথম পেতে পারো। আর চলো বাই বাই সবাইকে, ভালো থাকো, সুখে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ঠিক আছে, চলো বাই সবাইকে, বাই বাই বাই।